বিরক্ত হয় না? প্রথম বিরক্ত হইতো, প্রথম বিরক্ত হয় আর কি। তো ভাই এই টেম পাখিগুলো কত করে দাম চাচ্ছিলেন? ভাই বেবিগুলো বেশি বের করেন না, এর মধ্যে মিসিং হয়ে যেতে পারে। দাম কত? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে 9 ডিসেম্বর 2022 শুক্রবার। আপনারা জানেন সমাবেশের কারণে, বিএনপির সমাবেশের কারণে অনেক মানুষই হচ্ছে আজকে বাসা থেকে মুভ করে নাই, মুভ বেরোয় নাই। আজকে পাখিরহাটে লোকজন যেরকম হয়, এখন হচ্ছে সকাল 10টা 10টা 10:30 বাজে। এই সময় পাখিরহাটে পা রাখার মতো পরিস্থিতি থাকে না, কিন্তু আজকের পাখিরহাটে অনেক লোকজন কম এবং বিক্রেতাও কম। যারা পাখি কেনেন এবং বিক্রি করেন তাদের সংখ্যাও অনেক কম। দেখতে পাচ্ছেন এই সময় হাটে পা রাখার মতো পরিস্থিতি থাকে না। তো চলুন দর্শক, আজকের পাখিরহাটের পাখির দরদাম এবং বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করি। তার আগে বলে নিই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, সুপ্রিয় দর্শক, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দুইটা সানকনুর। ভাইয়া বলতেছে দুইটাই টেম। দুইটাই কি টেম ভাই? দুইটাই টেম, সুপার টেম। বয়স কত এদের? 25 মাস, মানে 2 বছর পার হয়ে গেছে। 2 বছর পার হয়ে গেছে। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? দাম চাচ্ছিলাম ভাই 60,000 টাকা। দাম চাচ্ছিলেন দুইটা মিলে 60,000 টাকা। আচ্ছা, ডিএনএ করা নাই না? চাইলে করায় দিতে পারবে। দাম চাচ্ছিলেন 60,000 টাকা। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 013 0404 2599। ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর 1 পাখিরহাট। দেখতে পাচ্ছেন ভাই কেমন করে খাওয়ায় দিচ্ছে। আসলে ভাই যে আপনি টেম বলতেছেন, টেমটা একটু দেখান, হাতে ধরে দেখান। অনেক দর্শকের মনে করে যে টেম বললে এটা অবিশ্বাস করতে পারে। নিয়ে দেখবে, বাট এখন বাইরে নিয়ে আসছি তো আসলে যদি ছুটে যায়, কারণ এটা রিং করা। হ্যাঁ, অবশ্যই রিং পরানো নাই। আর এটা দেখে নেবেন। যারা নিতে যাচ্ছিলেন অবশ্যই ভাইয়ের কাছে আসবেন, দেখে শুনে নেবেন। সমস্যা নেই, টেম না হলে পাখি দেবে না। আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এখানে যে অ্যালবিনো দেখতে পাচ্ছিলাম, অ্যালবিনো ককাটেল, কতদিন বয়স এগুলো? ভাই এগুলো 1 মাসের কাছাকাছি। 1 মাসের কাছাকাছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন গ্রোথটা অনেক সুন্দর, অনেক বড়, বিগ সাইজ, একদম বিগ সাইজ অ্যালবিনো ককাটেল। অ্যালবিনো রেড আই না ভাই? হ্যাঁ ভাই, রেড আই। এটা কি পাইট বলে? না। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন? ভাই এটা চাচ্ছে 4,000 করে। 4,000 টাকা পিস চাচ্ছিলেন? হ্যাঁ, 4,000 পিস। আচ্ছা, শীতের কারণে ভাই ককাটেলের অবস্থা তো এখন অনেকেই ভয় পায়। হ্যাঁ। তো আপনারা কিভাবে মানে যত্ন নেন, মেনটেনেন্স করেন? ভাই এটা হচ্ছে কি, ঘরে যে ঘরটা যদি গরম রাখা যায়, বিশেষ করে যে ওই লাল লাইটগুলো, ওইগুলো অনেকগুলো একসাথে জ্বালায় রাখলে এটা মোটামুটি কিছুটা কভার করা যায়, পাখিগুলো ঠান্ডা থেকে দূর করা যায়। আর তাছাড়া অনেকে আছে রুম হিটার ইউজ করে। রুম হিটার যদি ইউজ করা যায় তাহলে পাখি বিশেষ করে বাতাসে রাখা যাবে না। আচ্ছা ভাই, 4,000 টাকা কি ফিক্স না একটু কিছু অনার করা যাবে? আর হচ্ছে লটিনো ককাটেলগুলো? আর লটিনো ককাটেল করে হচ্ছে 2500 টাকা আছে ভাই। বড়গুলো হচ্ছে 2500 করে। বড়গুলো হচ্ছে 2500 টাকা পার পিস, লটিনো পাল। হ্যাঁ। আর ছোটগুলো হচ্ছে 2000 করে হলো। ছোটগুলো হচ্ছে 2000। ছোটগুলো বলতে এই দুইটা? হ্যাঁ, এইটা আর এইটা ছোট। এই দুটো হচ্ছে 2000 টাকা পিস। এই দুটো হচ্ছে 2500 টাকা পিস। আর হচ্ছে অ্যালবিনোগুলো হচ্ছে 4000 টাকা পার পিস। আচ্ছা, এই পাশে গ্রে ককাটেল দেখতে পাচ্ছিলাম, অনেক সুন্দর একটা ঝুড়িতে নিয়ে আসছে। তো এগুলো কত করে চাচ্ছিলাম ভাইয়া? ভাই গ্রে ককাটেলটা চাচ্ছে আপনার 1300 টাকা হলে বিক্রি হবে। গ্রে ককাটেলগুলো হচ্ছে 1300 টাকা পার পিস, মানে ফিক্সড এটা। আর এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছিলাম, এর কি ব্রিডিং পেয়ার? না, এটা হচ্ছে টেম করা, দুটোই টেম করা, সুপার টেম করা। একটা পাল আছে, একটা পাল আর হচ্ছে, আর একটা হচ্ছে একটা শুধু লটিনো। হ্যালো। আচ্ছা, কত করে দাম চাচ্ছিলেন? এই জোড়াটা চা হচ্ছে 6,000। এই জোড়াটা দাম চা হচ্ছে 6,000। ছেলে মেয়ে মিলে আছে? না, ছেলে মেয়ে এখন বলা যাবে না, সে বয়স অত হয় না। আচ্ছা, তাহলে শুধু দুইটা বাকি 6,000 টাকা চাচ্ছিলেন। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। 016 33 00। ভাইজান আপনার মোবাইল নাম্বারটা বলেন।
016 33 00 6410। ভাইয়ের লোকেশন? মিরপুর 1। ভাইয়ের লোকেশন হচ্ছে মিরপুর 1। ভাই কি হোম ডেলিভারি করে থাকেন? হ্যাঁ, হোম ডেলিভারি করা যায়, যদি পেমেন্ট আগে দিতে হবে। হোম ডেলিভারি করলে পেমেন্ট আগে দিতে হবে, সেক্ষেত্রে কত আর টাকা বিশেষ করে যে বাচ্চাগুলা আপনার হোম ডেলিভারি দেই না, মানে এগুলো অনেক দূরে হইলে সমস্যা হয়। দূরে হলে অনেক, ঢাকার মধ্যে হলে হোম ডেলিভারি করে থাকেন, আর ঢাকার বাইরে হলে পেমেন্টটা আগে করতে হয়, তারপর আপনার ডেলিভারি করবেন। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। সাইফুল ভাই পাখির সাথে কথা বলতেছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই কি কথা বলতেছেন? ও ফাজিল কি জন্য? এটা দেখেন না, আমি হার্নেক্স লাগাইছি, ওটা মানতেছে না, ও সারাক্ষণ বাসায় সারা থাকে, হার্নেক্স ব্যবহার করি না কখন। এই যে এটা তো দেখানোর জন্য হার্নেক্স লাগাইছি যে এটা তো পাটনা কাটা না, উড়ে চলে যাবে এই জন্য। কিন্তু ও তো উড়ে যায় না, ও হার্নেক্সটা বিরক্ত করতেছে। হার্নেস আসলে কোনো পাখি পছন্দ করে না। অনেক ছোটবেলা থেকে যদি হার্নেসটা ইউজ করা হয় তাহলে হয়তো বা পাখিটা হার্নেসে অভ্যস্ত হয় আর হঠাৎ করে দিলেই পাখিটা হচ্ছে এক ধরনের পাগলামি শুরু হয়ে যায়, বিরক্ত হয়। তো ভাই, এই যে আপনার হাতে যে পাখিটা দেখতে পাচ্ছি, বয়স কেমন? রানিং ফিমেল। রানিং ফিমেল, ফিমেল পাখি রানিং। আচ্ছা, ফুল টেম সুপার টেম যাকে বলে। রাইকে হাত দিলে হাতে আসবে, হাত দিতে দেরি আসতে দেরি নেই। আচ্ছা, পাখিটার দাম কত চাচ্ছিলেন ভাইয়া? 25,000 টাকা। ভাই দামটা আলোচনা সাপেক্ষে। 24,000 টাকা দাম চাচ্ছিলেন, 25,000 টাকা আলোচনা সাপেক্ষে। চ্যানেলের নাম বললে আমি আরো কমে দেবেন। যদি আরিয়ান পেটস থেকে কেউ আসে ভাই, তাহলে অবশ্যই নামটা বলতে হবে, অনার করবেন। আচ্ছা, আর কিছু পাখি আছে ভাই আপনার কাছে? টেম পাখি বাইরের হচ্ছে জাদুর বাক্স, প্রতি হাটে নিয়ে আসে। ভাইয়ের বাসা হচ্ছে পুরান ঢাকা, নারিন্দা। না, পুরান ঢাকা না, হচ্ছে ভাইয়ের বাসা হচ্ছে মুগদা মেডিকেল কলেজের পেছনে একদম। আচ্ছা, ভাইয়ের কাছে আরো একটা দেখা যাচ্ছে, রিংটা লাগাতে যে একটু সময় লাগে। ভাই অনেক কৌশলী মানুষ, পায়ে একদম পার্মানেন্ট রিং লাগায় না, এই জন্য পাখি আসলে অভ্যস্ত না তার কাছে রিংয়ে। তো ভাই, আপনার হাতে যে দেখতে পাচ্ছি, এটা কি সানকনুর? এটা হচ্ছে সানকনুর রেড ফ্যাক্টর। মাথাটা একদম লাল টকটকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। তো ভাই, এটা মেল না? হার্নেক্স পরাইছে এর আগে, এই কারণে ও বিরক্ত হয় না। প্রথম বিরক্ত হইতো, প্রথম বিরক্ত হইতো, এখন আর হয় না। তো ভাই, এটা মেল না ফিমেল? এটা মেল। তো দাম কত চাচ্ছিলেন? দাম 32,000 টাকা। দাম চাচ্ছিলেন 32,000 টাকা। দামটা আলোচনা সাপেক্ষে দাম আলোচনা করে নিতে পারবে। তো ভাই, আর কি পাখি আছে আপনার কাছে? আচ্ছা, এখানে লাভবার্ড টেম পাখির হচ্ছে হাট। আজকে মিরপুর 1 পাখির হাট না, লাভবার্ডের টেম পাখির হাট। দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন বেবিগুলো কিভাবে ভাইয়ের কাছে একদম পাগলের মতো বের হয়ে আসতেছে। এটা দেখে না অনেক ভালো লাগতেছে আমার ভাই, যে সত্যি কথা বলতে কি, যে এত ছোট ছোট বেবি মনে করতেছে যে আপনি হচ্ছে তার মা বাবা। দেখেন একদম টেম পাখির একদম রাজ্য আর কি। তো ভাই, এই টেম পাখিগুলো কত করে দাম চাচ্ছিলেন? ভাই, বেবিগুলো বেশি বের করেন না, এর মধ্যে মিসিং হয়ে যেতে পারে। দাম কত চাচ্ছিলেন ভাইয়া? 2500 টাকা পার পিস। 2500 টাকা পার পিস। এটা কি ভাই ফিক্স? এটা ফিক্স প্রাইস, 2500 টাকা একদম ফিক্স প্রাইস। আপনারা দেখতে পাচ্ছেন উড়ে উড়ে ছোট বাচ্চাদের কাঁধে বুকে চলে যাইতেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের যদি এরকম বেবি থেকে থাকে, তাদের পাখি পালার যদি শখ থাকে, তাহলে আপনি এই লাভবার্ডগুলো 2500 টাকা পার পিস দিতে পারবেন। তো ভাই, কালার যে কোনো মিউটেশন যেটা পছন্দ হয় ওইটাই, যে কোনো কালার, যে কোনো মিউটেশন, যেটা আমি হ্যান্ডলিং করাই টেম করাইছি। আর যদি বাবা মা খায় ওইটাতে 1500 থেকে 1600 টাকা। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন। 018 49 32 76। ভাইয়ের লোকেশন ঢাকা কমলাপুর। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। আপু ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার হাতে দুইটা সুন্দর সুন্দর বেবি দেখতে পাচ্ছি। এটা সানকুনুরের বেবি। সানকুনুরের বেবি। আচ্ছা, কতদিন বয়স এগুলো? এটার বয়স 20 দিন আর হচ্ছে 17 দিন। 20 দিন আর 17 দিন। হ্যাঁ। আচ্ছা, দাম কত করে চাচ্ছিলেন? পার পিস চা হচ্ছে 15,000 টাকা। পার পিস দাম চাচ্ছিলেন 15,000 টাকা। যদি কেউ আমার চ্যানেল থেকে আসে আপু, তাহলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করব। অবশ্যই কিছু ডিসকাউন্ট করবে। আচ্ছা, আপনার কাছে আর কি পাখি আছে? আমার কাছে সানকুনুরের বড়গুলো আছে টেম করা। সানকুনুরের বড়গুলো আছে টেম করা। এই ঘরের কি বেবি এগুলো? না, এটার ঘরের বেবিটা। আচ্ছা, আপনার কালেকশন করা বেবি।
তো এখানে যে সানকুনগুলো আছে আপু কত দাম চাচ্ছিলেন? এটা টেম করা চা হচ্ছে পার পিস 20,000 টাকা। টেম করা পার পিস 20,000 টাকা, মানে জোড়া 40,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, এখানে এক জোড়া রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছিলাম, চা হচ্ছে 35,000 টাকা। রিংনেকটা চা হচ্ছিল 35,000 টাকা জোড়া। এটা কি মাস্টার পেয়ার আপু? না মাস্টার পেয়ার না, নিউ অ্যাডাল্ট টেম করা। নিউ অ্যাডাল্ট দুটোই টেম করা, দুটোই টেম করা, দাম চা হচ্ছে 35,000। আচ্ছা, এখানে একটা অন্যরকম একটা পাখি দেখতে পাচ্ছি, এটাকে কি কি মানে কি ফন্টের মধ্যে আছে? এটা ব্লু ফন্ট। ব্লু ফন্ট অ্যামাজন, ছেলে না মেয়ে? এটা এটা ফিমেল, ডিএনএ পেপার আছে। ডিএনএ পেপার আছে, এটা মেয়ে। দাম কত চাচ্ছিলেন আপু? দাম চাচ্ছি 30,000 টাকা। দাম চাচ্ছিলেন 30,000 টাকা। আচ্ছা, আর যাদের হচ্ছে ছেলে আছে বাট ফিমেল নাই, তারা এই পাখিটা নিতে পারেন। এটা সাধারণত কত বছর বয়সে ডিম বাচ্চা করে আপু? 3.5 বছর থেকে ডিম বাচ্চা করা স্টার্ট। 3.5 বছর পর থেকে ডিম বাচ্চা করে। আচ্ছা, আপনার কাছে আরো 2-3টা ককাটেল আছে? এখানে একটা ককাটেল আছে আর সিঙ্গেল একটা ফিমেল আছে। একটা সিঙ্গেল একটা ফিমেল আছে। সিঙ্গেল ফিমেলটার দাম কত? ফিমেলটা চাচ্ছি 3,000 টাকা। সিঙ্গেল ফিমেলটার দাম চাচ্ছিলেন 3,000 টাকা। আর জোড়াটা আপু? জোড়াটা চাচ্ছি 7,000। জোড়াটা চাচ্ছিলেন 7,000 টাকা। তো আপু আপনার ফোন নাম্বারটা বলবেন? 01811 01811 7272 7272 91। 727291। আচ্ছা আপু, আপনার লোকেশন? আমার লোকেশন মিরপুর 6-7। মিরপুর 6-7। আচ্ছা, আপনি কি হোম ডেলিভারি করেন? ঢাকার ভিতরে আমি হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি করে থাকেন, আর ঢাকার বাইরে হলে পাখি দেখে এসে নিয়ে যেতে হবে। পাখি এসে দেখে নিয়ে যেতে হবে। আচ্ছা আপু, ধন্যবাদ। বেটা মিঠু, পিকু, মিঠু, মিঠু বেটা, ও বেটা, না বাদাম দিব না, কথা বলো, কথা বলো। মিঠু, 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 ও মিঠু, মিঠু, পিকু, মিষ্টি, মিষ্টি, না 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 না।